এটা ঢুকলো কোথা থেকে কে জানে সাপটা। আচ্ছা বের করো না, খেলা করো তো, বের করো করো, আসো আসো। শুভ বেরিয়ে যায়, শুভ না না ওই খাতে চলে গেল। সো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি শুভজিৎ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যারা আমার আগের পাখির ভিডিওটা দেখেছিলে তারা জানো আমার পাখি ডিম ফেলেছে, ঠিক আছে। তো আজকে সেটাই দেখতে যাব যে পাখির ডিম ফেটে বাচ্চা বেরিয়েছে কি না। আর পাখির খাঁচাটাও নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে, আর খাবার দাবারও কিছু দিতে হবে। তো চলো খাবার দাবার দিই, পাখি পয়সা করি। আর সবচেয়ে বেসিক্যালি ব্যাপার যে দেখাবো ডিম থেকে বাচ্চা বেরিয়েছে কিনা, কারণ টাইম হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি দেখিনি যে ডিম থেকে বাচ্চা হয়েছে কিনা। তো চলো। ও তার মধ্যে আর চলে এসছে, খাবার খেতে চলে এসছে, ভয়ও পায়, খাবার খেতে চলে এসছে। আর এ তো এখানে বসেই থাকে, ডিম টিম পাড়ার জন্য মনে হয় এখানে বসে আছে। পাখির খাঁচাটা খুললাম, খুলতেই পাখিগুলো দেখতে দেখতে কি এই পাখিটাতে সাপ খেয়ে নিয়েছে। এটা ঢুকলো কোথা থেকে কে জানে সাপটা। হ্যাঁ এরা ভয় ভয় পাচ্ছে এখন, বেরাতেও পাচ্ছে না, ওখান থেকেই ওখানেই আছে। খুলে দিই, আর কি করবো, খেয়ে নিয়েছে খেয়ে নিয়েছে। বেরিয়ে যাক, খেয়ে তো নিয়েছে, নষ্ট তো করে দিয়েছে আমার। আয় আয় বেরিয়ে আয়। সাপ ডাকছি না কুকুর ডাকছি ওর মধ্যে। বাবু আমাদের দরজাগুলো বন্ধ করে দে। আমাদের এই ঘরের দুটোটাকে বন্ধ করে দাও। হেট, বন্ধ করলে বেরাবে কি করে? ও বেরোতে হবে না, ওর বাকি বাকি সব খেয়ে নিয়ে তোকে খেয়ে নিক। সাপ সাপ থাকবে খাঁচা, এই আসছে। আর বেরিয়েও তো আসছে না, অনেক বড়। ওই কি আবার ওই কাছে যাচ্ছিস কেন? হ্যাঁ ওইগুলোই করতে হবে, ছোট পুরো শরীরটা একটা ঢুকলো, এত বড় শরীর। সাপ সাপ পাখি খেয়ে নিয়েছে আমার। ঘরে ঢুকে গেছে, আরে ঘর দিয়ে বেরিয়ে আয়। যেটু আসছে ডাক্তার মশাই, এখন দেখবে। আচ্ছা বের করো না, খেলা করো তো, বের করো করো, আসো আসো। এই খাঁচার ভিতরে উঠে দেখো না, দেখতে পেয়েছ? দেখতে পাওনি? ওখান থেকে ওঠো না। এই দেখো কোথায়, ফোনে দেখো, ওটা পাচ্ছিল, ওঠো না। উঠতে গিয়ে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কোনটা যেটা খোলা আছে ওইটা। কি করে ঢুকলো, কি করে ঢুকলো কি করে বলে বলো? গেট কি বন্ধ ছিল না খোলা ছিল? বন্ধ ছিল, পাখি ছিল না, গেট তো বন্ধ ছিল। বন্ধ ছিল, ঢুকলো কোথা থেকে তাহলে? নিচে অতটা ফাঁকা আছে না, প্যান খুলে দিবি তো তুই আমার। সব দিকে তো জাল ঘেরা, এই জাল ঘেরা দিয়ে কি করে ঢুকলো কে জানে। আরে দেন মাথা মোটা বলছি, সব দিকে তো জাল ঘেরা, মনে কোনো কারণে জানলা খোলা, খোলা ছিল। গেট খোলা হলে পাখি বেরিয়ে যাবে তো। দুটো পাখি ছিল, 4টে ডিম ছিল, সব উড়ে গেছে, সব নিয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। দরজায় বন্ধই ছিল, আমি এসে খুললাম এক্ষুনি। কিন্তু কোন জায়গায় ঢোকার জায়গা আছে বস, তাহলে এত মোটা মাল ঢুকবে না। আরে এই সব ফাঁকা থেকেই মানে এ করেছে না, কি করে হবে? ওর বডি আছে না একটা চওড়া, ওর মিটার ফাঁক থেকে হয় নাকি? সেটা তো আমি ভাবছি, কিন্তু ঢুকলো কি করে? আছে কোন জায়গায় ঢোকার জায়গা আছে, জানো ঢুকলো কি করে? বেরাচ্ছেও না, দেখো বেরোবে না এখন, কেন বলতো? পাখি পেটে খেয়ে নিয়েছে না অনেক কটা, আর বেরোবে, ডিমও খেয়ে নিয়েছে না। হ্যাঁ খাঁচায় যা ছিল সব খেয়ে নিয়েছে। এই যে মানে একবার লোভ পেয়েছে গুরু, এবার বারবার ও আসবে।
তো দাঁড়া তো না, ডাঁড়া সাপ না কি সাপ কে জানে? দাঁড়া স্যার, জল ডালা নয় এমনি। না দাঁড়া আছে, ও খেয়েছে মুখটা বাড়ি, কিন্তু এই এইটা বোধহয় তোদের মিটার করেই থাকতো, দলা হয়ে দেখতাম। না না এটা এটা করে না, সরু তো থাকতো, একটা সরু পাতলা মতন থাকে। না না বেশ মোটাই দেখেছি আমি, এরকমই দলা হয়ে থাকতো কালো। ধরো যদি হাত দিয়ে ধরে বের করে দাও। আরে হাত দিয়ে পারবে না, আমাদের ব্যাপার নেই, সাপ নিয়ে খেলা করি। না, বের করো, ডায়লগ প্রচুর। এটা তুই আগে দেখ কোথা থেকে ঢুকছে মাছ। হ্যাঁ ওরা বেরাক, তারপরে দেখবো, নাহলে আমি দেখবো কি করে? কিন্তু এটা আমার মানে খাঁচা মানে কোনো কারণে ছিল, আর নাহলে হ্যাঁ খোলা ছিল, নাহলে মুখে দিয়ে এবার কিছু খোলা থাকবে না, আমি খুললাম এক্ষুনি। এসে পুরো ক্লিপ মারা ছিল না? হ্যাঁ ক্লিপ মারাই ছিল। লাগানোই ছিল। ও বার করার জন্য খুলে দিলে মশা এক্ষুনি ঢুকে খুলে গেছে ভদ্রলোকের মতো, জানিস তো? আমার টাকায় নষ্ট করতে ঢুকলো। অন্য সকলের পাখি আছে ভাই। বার করার জন্য খুলে দিল যে বেরো, খেয়েছি মোটা হয়ে গেছে যেন বেরোতে এখন পারছে না। বেরোবে না ও। এই বেরা না। আয় বেরিয়ে। বেরিয়ে আয়। হ্যাঁ কোথা দিয়ে বেরোবি, তাড়াতাড়ি বেরো। করে বেরিয়ে ভালো। আর এদিক দিয়ে ফাঁকা করে দিল। দাঁড়াও দাঁড়াও, তুই ওদিকে যা না, তুই মাথা বেরিয়ে খাইছিস। যাচ্ছে তো। ঠিক আছে। সেটা শুভ বেরিয়ে যায়, শুভ। না না ওই খাজে চলে গেলে সমস্যা আছে। ওইদিকে গেলে তো একটাও বাকি থাকবে না, সব কটা এক এক করে খেয়ে তারপর বেরোবে। এই তো মুখ, এই তো গাধা। উপর থেকে দেখ। যেখান থেকে ইয়ে করেছিল ওইখান থেকেই দেখছে রে। নিচে খাজা কেন? নিচে খাজা কেন? সেখান থেকে গেলাম। দরজা বন্ধ করো, ঘরে ঢুকে যাবে। ও ফোনটা এরকম ধরতো বাবা না। সালা মোটা দেখো শুভ। ঘরে ঢুকে যাবে, এই কোথায় যাচ্ছে? বেরিয়ে যাচ্ছে। আমার অবস্থা। আরে তুই আবার উল্টে পড়িস না, ঠিক করে ধরে নি। আয় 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 শোনাবো না, তাড়াতাড়ি বেরিয়ে যা, বেরিয়ে যা। তোকে মারবো না আমি, তুই বেরিয়ে যা। বেরিয়েছে, বেশ সালা বেরোচ্ছে। এই তো বেরিয়ে গেছে, দেখো মাত্রা। বাবাটা বেরিয়ে গেছে। আরে ভিতরে ঢুকে গেল ওইদিকে। এই জানলাতে ঢুকে গেছে কাকিদের, ওই ঘরেই ঢুকেছে। না ওইদিকে জানলা আছে না? হ্যাঁ কাকিদের ঘরেই ঢুকেছে। তার দিকে ভাই লাভি একটু সন্তু দাদা ঘরে ঢুকেছে। ঠিক করে ধর। সন্তু দাদা ঘরে মনে হয়, ওদিকে জানলা আছে। পাঁচিলে উঠতে পারে কোনোদিন? পাঁচিল থেকে লাভিয়ে গেছে। এ, পাতিলে বেয়ে ওঠে বলে উঠতে পারে না। কোথায় গেল? কোথায়? ওই পারে নেমে গেছে। নিচের দিকে? তাই তোদের ঘরে ঢুকবে এবার। এখন শুকনো লঙ্কা পোহানো হচ্ছে সাপ তাড়ানোর জন্য। এরা দাও শালার বাচ্চা বেরো। নিচে গেলে কিছু হবে না। কত শালার বাচ্চা, চলো চলো চলো। তুই শালার ঘর বেরো না দেখি তুই কত বড় শালার বাচ্চা। লঙ্কা পোহানো দেওয়া হচ্ছে। কোথায় গো? কালো হয়ে গেছে, ওইগুলো দিয়ে দাও। কালো হবেই হবে, গন্ধ বেরোবে, কানাগুলো চুল আর গন্ধ বেরোবে। তুই কত ভালো বাচ্চা বেরিয়ে একটা ও থাক, বেরিয়ে যাবে, চ বাদ দে। বেরোতে পারবে না। তোরা থাকবি কোথায় সেটা ভাব। আমাদের চিন্তা নেই, তোমাদের ঘরে গিয়ে কোথায় থাকবি তোরা? তোরা কোথায় থাকবি? আমরা এখন বোম্মাদের বাড়ি যাচ্ছি। এই টাকটা কোথায় থাকবে? আসবো সেই রাত 8টা 9টার দিকে। বেরোলো তো বেরোলো, না বেরোলো না শুয়ে থাক, চিন্তা নেই। বেরিয়ে এখন ভয় বেরাচ্ছে না। দেখি এই খাঁচায় কিছু বেঁচে আছে কিনা, ডিম ফিম। পাখি তো খেয়ে নিয়েছে। ডিমগুলোকে বার করে গরম বাতাসে একটা ডিম বেঁচে আছে, বেঁচে আছে। একটা ডিম আছে, আর এটা ভয় পেয়ে গেছে সবাই। এই পাখিটার বাচ্চা আছে, জানি না এটা আবার কবে খেয়ে নেবে, তো দেখিয়ে দিই। কতগুলো বাচ্চা হয়েছে? এই কটা বাচ্চা হয়েছে। চলো, যেটা সাপ খেয়েছে তার পাশেরটাতেই বাচ্চা হয়েছে। আর এটার তো হবে না, এটা ডিম পারিনি। এটার দেখি। এর এখনো ডিমই আছে।
ফোটেনি বাচ্চা। সাপটা তো নিচে ঢুকে গেছে, আবার আসবে হয়তো খেতে। তার জন্য কার্বলিক অ্যাসিড নিয়ে এসেছি। কার্বলিক অ্যাসিডটা নিচে ফুটো করে দিয়ে দেবো, যাতে গন্ধে যাতে সাপটা চলে যায়। এই যে অ্যাসিডটা ফুটো করে এখানে রেখে দিয়েছি, এখান থেকে গন্ধে যাতে সাপটা পালিয়ে যেতে পারে, না হলে আবার কালকে এসে খাবে। লোভ লেগে গেছে ওরা, এখন সবসময় খেতেই থাকবে। তো দেখলে সাপটা দুটো পাখি খেয়ে নিল, 3টে বাচ্চাও খেয়ে নিল। আর ভালো লাগে না, আগের দিনেই দুটো পাখি কিনে নিয়ে এলাম, আবার সেম অবস্থা। তো চলো ভিডিওটা এইটুকুই, বাই।